অবশেষে আকাশে দেখা দিল স্বস্তির মেঘ। স্বস্তির মেঘ কেন বলছি বলো তো? এই কারণেই, কারণ লাস্ট কতদিন ধরে টেম্পারেচার 42 ডিগ্রি 43 ডিগ্রি হয়ে গিয়েছিল। তাতে যা অবস্থা ছিল, মানে আর পারা যাচ্ছিল না গরমে। আর তাই আকাশে মেঘ দেখে বেশ একটু শান্তি লাগলো যে হয়তো বৃষ্টি হবে। বৃষ্টি হলে এই পরিস্থিতি থেকে আমরা একটু মুক্ত হব। দেখো বাগানটার অবস্থা, কি অবস্থা হয়ে আছে গাছগুলো, আর টেনে টেনে কতই বা জল দেওয়া যায়। তো ওগুলো গাছ দেখো, কত গাছ তো মরেই গেছে, শুকিয়ে যাচ্ছে দেখো, মানে যাতা অবস্থা। আর যদি বা জল দেওয়া যাচ্ছে না, জল দেওয়া মাত্র শুকিয়ে যাচ্ছে, না ফুল হচ্ছে ঠিক মতো, না গাছগুলো বাড়ছে। তো সেখানে দাঁড়িয়ে যদি আজকে বৃষ্টি হয় না, খুব ভালো হবে। আর তার উপর দেখো আমাদের অ্যানিমেলসগুলোকেও খুঁজে পাচ্ছি না, কোথায় গেল। দেখে দেখাই তাহলে বুঝতে পারবে। দেখো এখানে জল দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে, অথচ দেখো দেখে মনেই হচ্ছে না, শুকনো খটখটে। এটা একটা লেবু গাছ, আর বাকি গাছগুলো তো সব মরে গেছে, কেটেই ফেলা হয়েছে। আর ওই যে আমার কদ্দু এখানে রয়েছে, ও ঘরে অবধি থাকছে না। কদ্দুকে ডাকলেও ঘরে থাকছে না, ফ্যান চালিয়ে দিলেও থাকছে না। ও এখানে এসে বসে আছে, কারণ কিছুক্ষণ আগে জল দেওয়া হয়েছিল, মাটিটা একটু ভিজে ভিজে আছে, বৃষ্টির খুবই দরকার। যে বেচারা কদ্দু একটু আগে ঘরে শুয়ে দেখো কীরকম হাঁপাচ্ছিল। তো যাই হোক, আকাশে মেঘ দেখে একটু শান্তি পাচ্ছি। যদি বৃষ্টিটা হয়, এমনিতে ওয়েদারটা আগের তুলনায় বেশ একটু মানে ঠিকঠাক হয়েছে, ঠান্ডা হয়নি, ঠিকঠাক হয়েছে। আর বৃষ্টি যদি হয় তাহলে তো কথা নেই, খুব ভালো। তো তোমরাও কমেন্ট করে জানিও যে তোমাদের কার কোথায় বৃষ্টি হচ্ছে কি না। তো ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে সাথে থেকো।